আছেন সকলেই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর মুরগি কিনলে আমি সাধারণত এই পাগুলো ওখানেই দিয়ে আসি, কারণ এই পাগুলো আমি খাই না। আর দেখলেই আমার কেমন যেন লাগে। এটা ডিপেন্ড করে এক একজনের রুচির উপরে। যদিও অনেকেই মজা করেই খায়, আসলেই ভালো যারা এসব খায়, রুচি ভালো, মাশাআল্লাহ ভালো। আর আজকে যেহেতু মুরগিটা আনা হয়েছে একটা কারণেই, সেটা হচ্ছে আজকে আমরা ট্রায়াল বেসিসে গ্রিল বানাবো। আমরা রিসেন্ট একটা ওভেন নিয়েছি, বাট ওভেনে কখনো গ্রিল ওভাবে বানানো হয়নি, এটাই আমার ফার্স্ট। সো ট্রাই করব, তাই একটাই নিয়েছি পিস। আর এটা হচ্ছে গ্রিলের মশলা। এর আগে আমি গ্রিল বানাইছি, কিন্তু ওভেনে না, চুলায় বা ফ্রাই প্যানে। এভাবে চুলায় বলতে যে গ্যাস ওভেন আর কি। তো এটা হলো দিয়ে দিচ্ছি মশলাগুলো। আর এখানে সব মশলা আছে, আমি নেক্সট কোনো ভিডিওতে আমি বলে দেবো যে আমি কী কী মশলা ইউজ করি। আর এখন সবাই জানে যে কী কী মশলা, নতুন করে বলার কিছু নাই আসলে। এটা আমি ম্যারিনেট করে সুন্দর করে রেখে দেব 1 ঘন্টার মতো। আর সবাই যদি মনে করেন যে মশলায় কিছু ঢুকবে কি না, এখানে সব মশলা আছে, হ্যাঁ, কিছু বাদ নেই। আর এই মশলা যেভাবে বানাই সেটাতে গ্রিল বা খুবই মজা হয়, বারবিকিউ খুবই মজা হয়। তো যাই হোক, আমি এই যে মাখাচ্ছি আর আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ ট্রায়াল বেসিসে হলেও যেন খুব মজা হয় গ্রিলটা, অ্যাটলিস্ট খাওয়ার মতো যেন হয়, কারণ যে জিনিসের দাম। এ তো হয়ে গেছে। তারপরে আমরা চলে আসছি ওভেনের কাছে। ওভেনটা এখনও কিন্তু আমরা ওভাবে বসাইও নি, ওখানে একটা বসাবো র্যাক কিনে। সো দিয়ে দিলাম বিসমিল্লাহ বলে। আমরা এখানে প্রথমে 14 মিনিট দিয়েছিলাম একটা ইউটিউবের ভিডিও দেখে, কিন্তু আমরা একটা ভুল করি যে আমরা প্রিহিট করি নাই। প্রথমে ওই যে না জানলে যা হয় আর কি, জানলে দেখা যায় রকেট বানানোও ইজি, আর না জানলে পানি গরম করাও পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। এই হয়েছে আমাদের অবস্থা। তারপর আমরা 14 মিনিট ফার্স্টে দিই, বাট 14 মিনিটে তো কিচ্ছু হয়নি, মোটামুটি শুধু ওভেনটাই গরম হয়েছে। তারপরে আবার ইউটিউবে দেখি, দেখার পরে মোটামুটি আবার দিই 20 মিনিট করে, টোটাল আমাদের 56 মিনিটের মতো লাগে। অবশেষে হয়ে গেছে আমাদের গ্রিল। খেতে আহামরি একেবারেই খুব ভালো হয়েছে বিষয়টা এমন না, কিন্তু ভালোই হয়েছে, বেশ সুন্দর কুক হয়েছে, কিন্তু আরেকটু ম্যারিনেট করে রাখলে ভালো হতো। এই যে আমার বাসায় বানানো মায়োনিজ, যেটা আমি বের করে নিয়ে প্রথমে একটু টেস্ট করতেছি, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। মনে হচ্ছিল এই গ্রিলটা নিয়ে না খেয়ে আগে 2 দিন রেখে দিই। গ্রিল আসলে মুরগিটা হয় নাই, আমরাই গ্রিল হয়ে গেছি বানাতে যায়, এমন একটা অবস্থা। তারপরে যাই হোক, এই তো গ্রিল রেডি হয়ে গেছে, এটা আমাদের ফাইনাল প্লেট। এভাবে খেয়েছি। আল্লাহ হাফিজ।